এখন আপনাদেরকে একভাবে কাজ করতে হবে দ্যাটস হোয়াট আই এম সেইং দ্যাট ইউ গট টু কাম ফরওয়ার্ড অ্যান্ড দেন ওয়ার্ক টুগেদার আমার একটা প্রশ্ন এখন প্রসিডিউরে আমাদের একজন চেয়ার থাকতে হবে সো আই কনসিডার হাকিম ভাই ওকে এখন আমার প্রশ্ন হলো যে ওয়াট ইউ আর গোইং টু ডু ইজ অ্যান ইলেকশন অর রেফারেন্ডাম ইফ ইজ এ ইলেকশন ইলেকশন প্রসিডিউরে নমিনেশন হয়ে গেছে নমিনেশন হওয়ার পরে কেউ আর সেকেন্ড কোনো পোস্টের জন্য নমিনেশন আসে নাই সেই কারণে এখানে আর কোনো ধরনের কোশ্চেন থাকে না থাকে না That is our সারা জীবনে আমি যত ইলেকশন দেখছি এরকমই That's what it is And they are all selected there is no question second question থাকে না So আমি রূপানির জি বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون إن الله يحب الذين يقاتلون في سبيله صافا كأنهم بنيان مرصوص এই আয়াত দুটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে বিশ্বাসী বান্দাগণ তোমরা এমন কথা কেন বলো যেটা নিজেরা করো না আল্লাহ সবচেয়ে বেশি গুসা হন ওই ব্যক্তির উপর যারা শুধু মুখে বলে কিন্তু বাস্তবে কাজ করে না নিশ্চয়ই আল্লাহ ওই সমস্ত লোকদেরকে ভালোবাসেন যারা সীসাটালা প্রাচীরের মতো একতা বদ্ধ হয়ে আল্লাহর দিনের জন্য কাজ করে আল্লাহ আমাদেরকে আমরা এই যে অ্যাসোসিয়েশন করছেন অ্যাসোসিয়েশনের সব ভাই মিলিয়া একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে শুধু মুখে যদি আমরা বলি যে আমরা এই করুন সে করুন সেটাতে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের মধ্যে মুনাফিক রূপে পরিচিত হয় তো মুখে যে কথা আমরা বলবো কাজেও সেই কথা করবে বাস্তবায়িত করবো আল্লাহ আমাদেরকে আমল করা তো হবে এখন আমি প্যানেলের এটা এর জন্য প্রশ্ন আমার জন্য হাকি ফাকি দিচ্ছি কে কে দাঁড়াইছে এবং কোন পজিশনের জন্য দাঁড়াইছে এবং এটা বলার জন্য আসসালামু আলাইকুম অন বিহাফ অফ ইলেকশন অ্যান্ড স্টিয়ারিং কমিটি আই থ্যাংক ইউ অল ফর কামিং অল দো নাম্বার অফ পিপল আর লেস বিকজ অফ দ্যার আর সাম আদার অ্যাক্টিভিটিস সানডে অ্যান্ড পেইন ইউ নো দিস মিটিং হোয়াট নট সো এনিওয়ে As Shantu said, we and Nokib, we work hard for almost more than a year, I should say. And to our goal was basically united one executive committee. That's my main goal. I do not know who is Simon Sabir, who is Monir, what. I never thought anything of that, you know. So with all your help, everybody's help, And inshallah we are very close to successful, inshallah we are successful. So please work hard and to keep us united and you know, you have to be work hard from every front so that we don't get you know, divided. We have a difference of opinion and you may not like me personally, but if I do something good, you have to appreciate me. So remember, organization is always above the individual differences. I can also, and again, nation is above the organization. So deadline and nomination, submission, publication, all the dates are passed. Nobody withdraws. We get only one name for each post. We have, you know, by law, we have 11 posts. So 11 posts, so for the post of President Monir Shaji, they will be
Okay, the fifth position, organizing secretary, Asiful Islam. He's coming, Asiful. MIT coach. He's coming. He MIT tech program. Bangali style. No, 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 MIT tech program. Interpret pass. He's coming. Acha, unaro, ye ase, mani paper ase, concentrate ase, unar posha dues dao ase, so he's all set officially. Six, treasurer and comptroller, Sharif Ahmed. Finance minister. What do you want to do? That's all of the time. You can be proxy. Shidhi ek khomta diya shay. Acha. Acha, number 10, secretary for community and external relation, SM Tamjid. Tamjid Nai. On the way there. On the way. Masha. Acha, our last, what's it, 11, secretary for media and communication. Yeah. We want a new. Very good. Very good. We want a new magazine, I hope. She is very special for us. Among the founders. She can contribute a lot. She is among the founders. Half of the executive committee are ekhon nai mane everybody busy putar je mara mari beda beda ki dorkar kintu eta mane eta kono din hobe na alhamdulillah mane eta inshallah din hoy inshallah mane bino ay মনে ভাই আপনি যারা যারা নাই কাইন্ডলি ওদের সিগনেচার গুলো আসবে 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 এই সাইন করে গেলে সবই উঠতেছে অস্বীকার করতে পারবেন না অস্বীকার করতে পারবেন না যে এখন হচ্ছে সাবন গেল আসিফ নাই ট্রেজার আপনি শরীফ ভাই ট্রেজারের দরকার আমার আপনি তো কন্ট্রোল করছেন আপনি সাল মালমের জায়গায় সাইন করে ফেলেছেন নামায় দেন তাহলে হবে ভাই একটুখানি ইয়ে হয়ে গেছে একটু নার্ভাস হয়ে গেছে এত বড় পজিশনটা দিতেছে সাবির ভাই সেক্রেটারি আপনার নাম দেখে পড়েন নাম দেখে আমি ধরছি এখন আসবে আমাদের সেক্রেটারি আসেন
আচ্ছা এখন আছে নাসিম আপনি বলে দিন ওনার পজিশন ওনার পজিশন হচ্ছে সেক্রেটারি ফর অ্যালামনাই রিলেশন এন্ড নেটওয়ার্কিং আপনার এখানে এখানে অ্যাড্রেস সিগনেচারটা কোথায় সিগনেচারটা আচ্ছা এখানে নেম এখানে হচ্ছে অ্যাড্রেস আমি তো হিস্ট্রিক্যাল পেন নিয়ে আসিনি একই কথা আমরা এখানে সব কোথায় আরো 10 মিনিট লাগবে কিন্তু আমরা একটা আমব্রেলার নিচে বর্তমানে এই দুয়ানি হয়েছিল আপনার 16 অক্টোবর 2011 এটা 2 বছরের পুরনো প্রতিষ্ঠান এখন এই ডিসেম্বরে বর্তমান কমিটি শেষ জানুয়ারির 1 তারিখ থেকে ক্ষমতা নিয়ে ডিসেম্বরের 31 তারিখ 14-15 পর্যন্ত নতুন কমিটি থাকবে যেখানে আমি নিজেও আছি এবং আমি নতুন কমিটির পক্ষ থেকে সবাই একসাথে থাকতে পারি সেটার জন্য সবাই একটু কথা বলবো আসলে এই সংগঠনটা করার পিছনে অনেক বিতর্ক এবং অনেক ভেদাভেদ এবং বিভক্তি ছিল তারপরও আমরা একত্রিত হতে পেরেছি সেজন্য আমার পক্ষ থেকে স্টিয়ারিং কমিটিতে যারা ছিল ইলেকশন কমিশনে যারা ছিল এবং সামন সাবির সাহেব মনীশ সাহেব এবং আমাদের কমিউনিটির যারা সিনিয়র ভাই ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই আমি আই হ্যাভ টু আমাদের সিনিয়র ভাইরা যারা আছেন তাদের পৃষ্ঠপোষকতা আমরা পাবো এবং অ্যাডভাইজারি কাউন্সিল থাকবে আমাদের ইনশাল্লাহ আমাদের নতুন কমিটি যেহেতু হয়েছে আমি আশা করি যে যেহেতু একটা প্রসিজিওরের মাধ্যমে আজকে এই কমিটি প্রতিষ্ঠিত হয়েছে এবং কমিটিতে লেখা আছে যে আজকে থেকেই এই কমিটির কার্যক্রম শুরু হয়েছে 2011 জানুয়ারি থেকে এই প্রসেসটা শুরু করছি এবং আমরা ঢাকা ইউনিভার্সিটি বর্তমান যে প্রেসিডেন্ট উনি আসছিলেন এখানে ওনার উদ্যোগে এই জিনিসটা আরম্ভ করার চেষ্টা করছিলাম আমরা সবাই মিলে করার জন্য ওরা দুজনে বলে গেছেন অনেক দ্বিধাবন্ধ ছিল এখানে আমার একটা আসার একটাই কারণ ছিল যে এটা এই এই মতবিদ্রোহকে বন্ধ করে যদি আমরা একটা করতে পারি এই জন্য এখানে আসা তো আপনারা এই অনুষ্ঠানটা এই অর্গানাইজেশন শুধু আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করি আমরা যারা কমিটিতে আছি এবং আপনারা সবসময় অ্যাডভাইস দিবেন আশা করি আমরা একটা ভালো জিনিস উপর দিতে পারবো বা ঢাকা ইউনিভার্সিটির ঐতিহ্য যদি আমরা ধরে রাখতে পারবো যে ব্রিজটা আমাদের মধ্যে ঢাকা ইউনিভার্সিটিতে সৃষ্টি করা দরকার এবং ঢাকা ইউনিভার্সিটি প্রমোট করা দরকার সেটাই তো উদ্দেশ্য অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের দ্বিতীয় উদ্দেশ্য যে এখানে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করা এত দূরে এসে দরাদারি না করে মতবিদ্রোহ সবগুলো বাদ দিয়ে যদি আপনারা সুন্দরভাবে একটা কমিটি গঠন করেন এই অর্গানাইজেশনটাই হবে একটা আইডিয়াল অর্গানাইজেশন
আপনার সাথে আমাদের সাথে হয়তো মতপার্থক্য থাকতে পারে, কেউ আমার ব্যক্তিগত পছন্দ না করতে পারে। আমার থেকে অনেক জ্ঞানী গুণী লোক এখানে বস্টনে আছে যারা এটা ইন্টেলেকচুয়াল কমিউনিটি, সেই জিনিসটাকে যদি আমরা ব্যাংক করে কিছু করতে পারি ডায়াগনোসিস লোকজনের জন্য, এবং একটা লোকের অসুস্থ হলো তার ব্লাড গ্রুপটা কি একজনে যদি সবার আগে আগে আসতে পারে, সেটা এই উদ্দেশ্যটাই আমাদের মধ্যে মনে কাজ করা দরকার। আর ঢাকা ইউনিভার্সিটির কিছু করা মানে অনেক কিছু করার আছে, যে আপনার টাকাটুকু তুলে আমাদের পকেট থেকে না বা অন্যান্য অর্গানাইজেশন থেকে আমরা টাকা তুলে লাইব্রেরিটাকে আধুনিক করা যায়, কম্পিউটার দেওয়া যায়, স্কলারশিপ দেওয়া যায়, সবার মতামত নিয়ে এই কাজটা অনেক কিছু করা যাবে। আর যদি আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আর যদি কোনো কারো ব্যক্তিগত আক্ষেপ থাকে কোথাও, সেটা আমাকে, আমি কিন্তু দুইটা আগে ঘুমাই না, সুতরাং যে কোনো সময় আপনি ফোন করতে পারবেন। আর এখানে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো যে আমরা মতবিদ্যুৎ যখন ছিল আমাদের, এটা এক করার জন্যই আমরা সাইমন সাব্বিরের অফিসে গিয়ে একটা স্টাডিং কমিটি করি প্রথম সেখানে, এবং সবাই এবং ওর সহযোগিতা এটা করা হয়েছে। যদিও আমরা 2011 জানুয়ারিতে প্রচেষ্টাটা আরম্ভ করি প্রকৃত ভাই যা বর্তমানে ঢাকা ইউনিভার্সিটির প্রেসিডেন্ট ওনার উদ্যোগে, কিন্তু এই দুইটা লোক আমাদেরকে অসম্ভব সহযোগিতা করছে এবং সব সাইটি থেকে কথাবার্তা ওনাদেরকে হজম করতে হয়েছে। যদিও ওনারা মানে ভলান্টিয়ার জন্য আসছেন, কিন্তু এত কথা শোনা ওনাদের উচিত ছিল না, যেহেতু ওনারা আমাদের অনেক সম্মানিত সিনিয়র ভাই। তো আমি আশা করবো কাউকে কাঁথা ছাড়াছাড়ি না করে কাঁথাটা আমাদেরই ছাড়াবেন, আমি সেটা হজম করবো এবং সবাইকে সম্মান দিয়ে কথা বলবেন। এটার ছাড়া দ্বিতীয় কোনো উদ্দেশ্য না, এই ভাঙনের কারণটা ছিল যেটা ছিল সেটা নিয়ে আমরা আলোচনা করবো। আমরা এখন এক সামনের দিকে আগে যাবো এই ব্যাপারে। আমাদেরকে সাব্বির ভাই অনেক সহযোগিতা করছে, উনি অনেক কথা আমার থেকে সাব্বির থেকে বিভিন্ন লোকজনের থেকে শুনছে, ওনাকে একটা সবাই একটা ধন্যবাদ। আমি আশা করি আপনারা সবাই সহযোগিতা করবেন, আর যে কোনো পরামর্শ থাকে আপনাদের আপনারা জানাবেন, কারণ এটা তো আমাদের এই কমিটির অর্গানাইজেশন না, এটা ঢাকা ইউনিভার্সিটির মানসম্মত জড়িতের মধ্যে। তো আশা করি আপনারা সহযোগিতা করবেন, আমরা এটাই কামনা করি আমাদের থেকে। সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ইউনিভার্সিটি, উই কাম ফ্রম দেয়ার। আমরা যদি আজকে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হিসাবে বোস্টনে যদি দলাদলি করি বা দুইটা দল করি, অন্য যারা ভাই বোন আছেন বিভিন্ন কলেজে বা বিভিন্ন ইউনিভার্সিটি, তারা আশাআশি করবে। সো লেটস ডু সামথিং টুগেদার। এবং এই জিনিসটা আমি আমার শ্রদ্ধেয় হাকিম ভাই, নকিব ভাই আমাকে বলছে যে আমার দান, আমার কোনো দান নাই, যদি দান কোনো থাকে ওইটা হলো হাকিম ভাই আর নকিব ভাই। তারা হাকিম ভাই ডাক্তার মানুষ, নকিব ভাই ইঞ্জিনিয়ার মানুষ, আমি খাইটা খাওয়া মানুষ, তারা এত স্যাক্রিফাইস করছে। আমি নকিব ভাইকে রাত একটার সময় ফোন করছি, হাকিম ভাইকে রাত একটার সময় ফোন করছি, কারণ আমরা বাঙালিরা এভরিডে সামথিং ডু নিউ হিয়ার অ্যান্ড দিয়ার। কাজে কাজেই ওনাদের যত ক্রেডিট হাকিম ভাই আর নকিব ভাই, সবচেয়ে বড় ক্রেডিট যেটা ওইটা হইলো আমি সাইমন সাব্বিরকে বলবো, হি ইজ মাই ইয়াঙ্গার ব্রাদার, আই স্যালুট হিম, হি ইজ সো পজিটিভ, আই টক টু হিম আওয়ার্স এন্ড আওয়ার্স। তার ভাবির শরীর খারাপ, তাও সে আমার সাথে কথা বলছে, অ্যান্ড হি অলওয়েজ গেট মি ব্যাক। আচ্ছা, তারপরে অন্য যারা ছিল এরা এই দিকের যারা, আমি তাদের সবাইকে স্যালুট করি যে তারা যদি এক না হইতো, তাদের যদি মনোবৃত্তিটা হইতো যে উই আর ইউনাইটেড, উই আর স্ট্রং, উই আর ডিভাইডেড, উই আর উইক, বাট দে শো দে আর ইউনাইটেড। এবং বোস্টনে আমি বলবো আমার 30 বছরের জীবনে দিস ইজ দ্য ফার্স্ট টাইম উই বিকেম ওয়ান। মানে এটা মানে আমি মানে আমি এত খুশি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যেমন তারা এই জিনিসটাকে আরও আগায় নিয়ে যেতে পারে, এবং আমাদের গুড উইশেস সবসময় থাকবে। আমি আবার নকিব ভাই, হাকিম ভাই এবং দুই দলের সবাইকে কংগ্রেচুলেশন জানাচ্ছি। গত এক বছর আগে যখন আমি সাইমন সাব্বিরের কাছে কল পেলাম যে ঢাকা ইউনিভার্সিটি অর্গানাইজেশন তৈরি, আমার মনে হয় আমরা কেউ সময় দিতে পারবো না, তো আপনি দেখেন কিছু করতে পারেন কিনা। তো সে একটা গঠন করলো, তারপরে আমাদের মধ্যে এটার মধ্যে কোনো কোনো প্রসেস হলো বলে হয়নি বলে কেউ কিছু মনে করেন যে এটা করে দেস নো ডু প্রসেস। তো এই ডু প্রসেসটা করার জন্য আমাদেরকে বললো ঠিক আছে আর একটা আমাদেরকে কিছু করা দরকার।
আমি জানি দুই দিকে মানে ওরা গঠন করছে, ওরা রেজিস্টার করছে এবং এরাও বলতেছে যে আমাদের কোনো প্রসেস নাই, আমাদের কোনো মিডিয়া নাই, কোনো কিছু নাই, ওদেরও রাইট, ভোটারদের রায় দিতে হবে। এখন এখানে কী করে এক করা যায় সেটা হচ্ছে কথা। যখন শান্তু ভাই এসে আমাকে বললো নকিব ভাই কিছু একটা করা দরকার, তো আমাকে আমি কাজ থেকে এসে সন্ধ্যা রাত আটটার সময় আমাকে এবং হাকিব ভাইকে ডেকে নিয়ে গিয়ে বলে গিয়ে যে একটা কিছু একটা করা দরকার, মিটমাট করা। তো আমরা বললাম যে কিছু একটা করা দরকার, তো তখন থেকে এটা আমাদের ঘাড়ে পড়ে গেল। আমরা চাইনি যে এখানে জড়াতে, আমরা কোনো মতে চাইনি, কারণ আমরা শুধু ব্যস্ত। তার মধ্যেই আমরা বলছি ওকে ঠিক আছে, আপনার কিছু করা যায় কিনা দেখা যায়। তো আমি অনেকে আমাকে বলছে এত লম্বা হচ্ছে কেন, আমি বলছি এই এই দুটো জিনিসকে ঠিক করতে, কনস্টিটিউশন লিখতে, প্রথমে আমাদের কনস্টিটিউশন ছিল না, একটা ভালো ছিল একটা, কিন্তু একটা বেশি ভালো ছিল না। সেই কনস্টিটিউশন লেখার জন্য আমরা একটা কমিটি, সাব কমিটি তৈরি করি, তার মধ্যে আমাদের চন্দন ভাই অনেক হেল্প করছেন, তার মধ্যে হারিউল্লাহ ভাই আমাদের হেল্প করছেন, আর আরেকজন লোককে আমরা মিস করতেছি, আরেকজন লোককে আমরা মিস করতেছি, সেটা মাহমুদ আক্তার। আমি উনি প্রায় মানে এত ওনার প্যাশন ছিল যে মানে অল দ্য টাইম হি ওয়াজ বিন কলিং, নাও উই মিস হিম। হাবিব ভাই উনি লিখছেন, উনি স্টার্টেড দ্যাট, পরে উনি তার ব্যক্তিগত কারণে উনি রিজাইন করছেন আর কি। যাই হোক, ওটা আমি মেনশন করতে চাচ্ছি না। তো এইটা কনস্টিটিউশন না থাকার কারণেই আমাদের অনেক দেরি হচ্ছিল। তারপরে আমরা দুই তিনটা জেনারেল মিটিং কল করে সবাই কনস্টিটিউশনকে এ করে কারেকশান করে তারপরে সিগনেচার করে তারপরে আমরা প্রসিড করছি এত দূর আসছি। এখন আমাদের আর কোনোই মত পার্থক্য নেই, এভরিথিং ইজ রিটেন ইন দ্য কনস্টিটিউশন। আমাদের মধ্যে কে ঢাকা এমবেসি, কে মেডিকেল কলেজের, এইসবের মধ্যে একটা পার্থক্য ছিল, এটা কিন্তু আমাদের ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের মধ্যেও একটা গণ্ডগোল আছে ওখানে। কারণ এখন অবশ্য বাংলাদেশের আপনার একটা আর একটা কি ন্যাশনাল ইউনিভার্সিটি তৈরি হয়েছে, সুতরাং ইউনো ইজ জগাখিচুড়ি হয়ে গেছে বাংলাদেশের মধ্যে। সেই জগাখিচুড়ির দায়িত্বটা আমাদের ওখানে পড়ছে যে আমরা এটা কীভাবে মানে অ্যাডজাস্ট করবো। সে ফাইনালি দ্যাট উই ডিসাইডেড ইন জেনারেল মিটিং, ওকে এভরিবডি হু হ্যাড গট আ ভ্যালিড ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট উইল বি দ্য মেম্বার অফ দ্য ডুয়ানি। সো দুয়ানি মানে হইতেছে ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনি অ্যাসোসিয়েশন অফ নিউ ইংল্যান্ড। আর আমাদের একটা খুব ভালো কনস্টিটিউশন যেটা উপহার দিছে আমাদের এখানে হার্ভার্ডের লোকেরা, আমাদের নর্থ ইস্টার্ন এবং বিভিন্ন জায়গার মানে যারা মানে বিশিষ্ট লোক, তারাই এই কনস্টিটিউশন লিখছে। এই কনস্টিটিউশনের মধ্যে আশা করি কোনো মত পার্থক্য থাকবে না, যদি থাকে তবে আমাদের নেক্সট কমিটির যে মিটিং যারা আছে তাদের কাছে আপনারা বলে এটা কনস্টিটিউশন অ্যামেন্ড করতে পারেন, এটাই আমার আশা। আর আমি আশা করতেছি যে আমাদের এই কমিটি স্ট্রংয়ার, এখানে একটাই আমরা সবাই দেখতে চাচ্ছি, হাকিম ভাই আমাদের একটাই মোটো ছিল যে উই ওয়ান্ট টু সি দিস কমিটি ইজ ওয়ান। কারণ আমাদের বস্ত্রের মতন জায়গা হচ্ছে এক্সাম্পল, যেখানে কোনো সময় দুইটা সংগঠন হয় না, একটাই সংগঠন হয়েছে। এই জন্য আমি আসছি এখানে একটাই সংগঠন দেখার জন্য। আমি বেনের কথা বলতেছি, বেনের কথা বলতেছি, আমাদের বেনের একটাই, আমাদের আপনি ডিসিতে যান দেখবেন দুই তিনটা, এখানে একটাই অর্গানাইজেশন, আমাদের আবিয়া বলে একটা অর্গানাইজেশন একটাই, আমাদের ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনি অ্যাসোসিয়েশন শুড বি ওয়ান অ্যান্ড ওনলি ওয়ান। আশা করছি আমি আমাদের এই কমিটি আরও ভালো কিছু উপহার দিতে পারবে আমাদের জন্য, আর সেটা আমরা আমাদের সবারই দায়িত্ব আমাদেরকে পার্টিসিপেট করা যেভাবেই হোক। আমরা ঢাকা ইউনিভার্সিটির বিভিন্ন প্রোগ্রামে আপনার সাথে জড়িত হবো, আমাদের এখানে একটা এক্সাম্পল রাখতে হবে যেন বস্টান কিছু করতে পারে, কিছু দিতে পারে। স্যার আমি এই বলে আমরা বক্তব্য শেষ করছি। বিরাট মিটিং হলো ওই বিল্ডিংয়ে, এবং তখন প্রথম প্রশ্ন আমি উঠালাম যে এটা কী ধরনের অ্যাসোসিয়েশন হচ্ছে যদি কোনো পারপাস নাই, কোনো বাইরা নাই, কিছু নাই। তখন আপনি আমাকে ইনভাইট করলেন ডক্টর হাবিবুল্লাহর সাথে বসে কাজ করার জন্য, তাই না? এবং আন্ডারস্ট্যান্ডিংটা ছিল, ইনফ্যাক্ট আমি ইয়াসমিনকে বলছিলাম যে তুমি দু বছর আগে তো এটা শুরু করছো কি, আমি শুনিনি কেন একদিন। তখন ও বলছে যে আগে যা হয়েছে আজকে তো নতুন। তো ওই আই ওয়াজ আন্ডারস্ট্যান্ডিং আপনাদের কাছ থেকে যে আগে যে গণ্ডগোল হয়েছে কী হচ্ছে ওগুলো তো আমি মাথা খামাতেও চাই না। তো এখন নতুন একটা কনস্টিটিউশন তৈরি হবে এবং ওইটা অনুযায়ী হবে, তো সেই অনুযায়ী আমরা বায়োলস তৈরি করলাম, আলটিমেটলি করে ইলেকশনটা করে দিলেন। তো এবং সো আমার আন্ডারস্ট্যান্ডিং হলো যে যখন এটা ইলেকশনটা হয়ে যাবে দ্যাট উইল বি দ্য কমিটি, এটাই জাস্ট বলতে চাচ্ছি, আর বাকিটুকু আপনারা সলভ করেন, কারণ আগে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে,
এবং আর্গুমেন্টটা তখন ছিল যে আগে যেটা হয়েছে সব কমিউনিটি সবাইকে ইনভলভ করা হয় নাই ঠিক মতো, এইসব নানান প্রশ্ন উঠেছিল আর কি। তো এইটাই তো ছিল আন্ডারস্ট্যান্ডিং যে গত সেপ্টেম্বর থেকে নতুন প্রসেস স্টার্ট হয়েছে। বললো দ্যাট ইজ নট রিজনেবল এনিথিং, জানিও যদিও তুমি আসিফ বললো যে র্যাঙ্কিং হচ্ছে, বাট আমরা যেহেতু একসাথে কাজ করারই নিচ্ছে, উই শুড ওয়ার্ক ইট আউট, নট আর্গু মেক ইট দ্যাট একটা সুন্দর করে একটা যে ও যে একটা ট্রান্সফার করার যে ইয়েটা বলছে, উই শুড সাপোর্ট হিম অ্যান্ড গো উইথ দ্যাট অ্যান্ড আই থিঙ্ক দ্যাট উইল রিজলভ অল ইস্যু। থ্যাংক ইউ। আইডিয়াটা হচ্ছে, শুনেন আইডিয়াটা